আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আমি ডক্টর মোহাম্মদ লাইসুর রহমান আমার ইউটিউব চ্যানেলে আপনাদের এই ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আর চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখুন। আর এখন সাবস্ক্রাইব করতে মন না চাইলেও ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক, আজকে যে কথাটা বলার জন্য আমি এই ভিডিওতে এসেছি সেটা হচ্ছে আমার চ্যানেলে বিষয় ভিত্তিক, যেমন আপনার ব্রেস্ট টিউমার, ব্রেস্ট ক্যান্সার, তারপরে জরায়ুর সমস্যা, কিডনি ফেলিয়ার, কিডনি স্টোন, তারপরে আপনার লিভারের সমস্যা, লিভার এনলার্জমেন্ট, তারপরে স্প্লিনোমেগালি, তারপরে আপনার স্টোমাকের সমস্যা, হ্যাঁ, তারপরে আপনার গাউট পেইন, জয়েন্ট পেইন, ইউরিক অ্যাসিড, ইউটিআই সমস্যা, এভাবে আপনার মাস্টারবেশন, মেল সেক্সুয়াল সমস্যা প্রবলেম, তারপরে ফিমেল সেক্সুয়াল প্রবলেম, তারপরে আপনার মহিলাদের গাইনি সমস্যার উপরে অনেক ভিডিও আমি আপলোড করে রেখেছি। আপনারা চাইলে আমার চ্যানেলে গিয়ে প্লেলিস্ট অনুযায়ী সেটা দেখে আসতে পারেন। আর আজকে যে মেডিসিনটা সম্পর্কে আমি আলোচনা করব, অনেকেই কমেন্ট সেকশনের মাধ্যমে জানতে চাচ্ছেন যে সর্দি কাশির জন্য জার্মানি কোনো কম্বাইন্ড করা সিরাপ আছে কিনা বাজারে, এটা আমরা কিভাবে নিতে পারি। তো এই জিনিসটা সম্পর্কে জানকারি দেওয়ার জন্য বা পরিচিতি দেওয়ার জন্যই আমি আজকে এসেছি। তো এই সিরাপটা হচ্ছে ডাক্তার রেগোয়েগ, জার্মান ডাক্তার রেগোয়েগ কোম্পানির আর 8 কফ সিরাপ। এটি মূলত শুকনা কাশির উপরে কাজ করে। যাদের মনে করেন যে শুকনা কাশি আছে, অ্যালার্জি আছে, অ্যালার্জি ব্রঙ্কাইটিসের সমস্যা আছে, শুকনা কাশি সহ শ্বাসকষ্ট আছে, হ্যাঁ, ভায়োলেন্ট ড্রাই কফ যদি থাকে, তাহলে এই এই সিরাপটি খুবই ভালো কাজ করবে। আচ্ছা, যদি আপনি শুকনা কাশির জন্য এই আর 8 ডাক্তার রেগোয়েগের এই মেডিসিনটি না পেয়ে থাকেন, এটা যেহেতু এক্সপোর্টের মাল, এটা একটু দাম বেশি হবে। দাম বেশি হওয়ার কারণটা হচ্ছে যেহেতু এটা জার্মান থেকে আসে, বিভিন্ন প্রকার ট্যাক্সেস, ডিউটি এটার উপরে চাপে, এবং এটা শেষ পর্যন্ত গিয়ে ভোক্তাদের হাতে পৌঁছাতে পৌঁছাতে একটু কস্টটা বেড়ে যায়। এই সিরাপটা হয়তো যদি আপনি মিডিয়াম সাইজের সিরাপটাও কিনেন তাহলে 3 থেকে 400 টাকা আপনার লেগে যেতে পারে। তবে এটার খাওয়ার ব্যাপারে অ্যাজ ইনস্ট্রাকশন অনুযায়ী ওটার ভিতরে কাগজ দেওয়া আছে, আপনি ওই ওখানে যে লেবেলটা দেওয়া আছে সেইটা অনুযায়ী যদি আপনি খান তাহলে হয়ে যাবে। এখন আপনার এজ যদি 5 বছরের বাচ্চাকে যদি খাওয়াতে চান, সেক্ষেত্রে ডোজেজ আলাদা হবে, 15 বছরের ডোজেজ আলাদা হবে, হ্যাঁ, অ্যাডাল্টের ডোজেজ আলাদা হবে, বয়স্কদের ডোজেজ আলাদা হবে। এই বিষয়টা ওখানে নির্দিষ্টভাবে আলাদা করে দেওয়া আছে। তবে কথা হচ্ছে যদি আপনি আর 8 সিরাপটি না পেয়ে থাকেন, তাহলে এর পরিবর্তে ডাক্তার রেগওয়েগ 9 আর 9 নামক একটা ড্রপ আছে, এই ড্রপটা আপনি নিতে পারেন। তবে এটা হচ্ছে শুকনা কাশি সহ হোয়াইট কফ, অর্থাৎ ভিজা কাশি শুকনা কাশি দুটার উপরে কাজ করবে। তবে শুকনা কাশির জন্য স্পেসিফিক ভাবে যদি আপনি নিতে চান তাহলে অবশ্যই আর 8 কফ সিরাপ মেডিসিনটি আপনি আহ, ব্যবহার করে দেখতে পারেন। তো আজকের যেই জানতে চাওয়ার উপরে যেই মেডিসিনের নামটা এটা আমি বলে দিলাম। তো যাদের প্রয়োজন তিনারা এই ভিডিও থেকে আপনারা সেই আর 8 কফ সিরাপটি সংগ্রহ করতে পারেন, অথবা আর 9 সিরাপটিও সংগ্রহ করতে পারেন। তো এটা অনেক কম্বাইন করা মেডিসিন, কয়েকটি মেডিসিন দিয়ে এখানে, যেমন অ্যাকোনাইট আছে, তারপর বায়োনিয়ালবা আছে, বেলেডন আছে, বিভিন্ন অনেক 9টা মেডিসিন দিয়ে আর আর 8 সিরাপটি ডাক্তার রেগবেক করেছেন, এবং এটা খুবই ভালো একটা এফেক্টিভ মেডিসিন। যদিও এটা হোমিওপ্যাথির মধ্যে পড়ে না, এটা প্যাটার্ন মেডিসিন বলে এটাকে। তো যাক, এটা হচ্ছে কফ সিরাপ, ড্রাই কফ সিরাপ, জার্মানি। তো এই ভিডিওতে আজ এ পর্যন্তই। যেনারা আমার চ্যানেলে এই ভিডিওর মাধ্যমে নতুন, তো অবশ্যই আমার চ্যানেলে আরো অনেক বিষয়ভিত্তিক ভিডিও আছে, আপনারা চাইলে সেগুলো দেখে আসতে পারেন। অথবা আমার চ্যানেল সম্পর্কে, আমার ভিডিওর কোয়ালিটি সম্পর্কে কোনো প্রকার মন্তব্য বা সাজেশন বা পরামর্শ যদি থাকে, তাহলে আপনি অবশ্যই, অথবা জানতে চাওয়ার কোনো বিষয় যদি থাকে, আমার কমেন্ট সেকশনের মাধ্যমে জানিয়ে দেন আমাকে, আমি সেটা অনুযায়ী সেটার সংশোধন বা পরিবর্তন করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।